Assalamu alaikum guys, this is another my new video. Ho, দেখো wow, oh guys, দেখো ট্রেন, ওহো ট্রেন রোড, দেখো দেখো বন্ধুরা, খুব চমৎকার রয়েছে একটি ডিজিটাল রিক্সা। দেখো বন্ধুরা, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ। চাকা দুটো দেখছো বন্ধুরা, বিগ দুটো চাকা রয়েছে। ওয়াও, খুব চমৎকার রয়েছে একটি ডিজিটাল রিক্সা। এটাকে আমরা হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। ওয়াও, এরপর রয়েছে একটি দেখো খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে একটি ডাবল ডেকার বাস। দেখো এটা সিটগুলো কি ক্লিন রয়েছে, হোয়াইট কালার রয়েছে, একদম ফ্রেশ। আর এটার সাথে রয়েছে চারটি চাকা। দেখো সামনে দুটো, পিছনে দুটো রয়েছে, খুব চমৎকার। দেখো এখানে যেহেতু ট্রেনের রোড রয়েছে, এটা কথা দেখো হ্যান্ড ড্রাইভ করানো খুব টাফ। এবার আমরা ডিজিটাল রিক্সাকে এটার উপরেই হ্যান্ড ড্রাইভ করাবো। দেখো ওয়াও, পিচ ব্রেকার, গো। দেখো ওয়াও, হেভি পাওয়ারফুলি, ওয়াও, দেখো হেভি পাওয়ারফুল একটি ইন্ডিয়ান রিক্সা। দেখো বন্ধুরা, দিস ইজ বেন্টেন। দেখো খুব চমৎকার রয়েছে একটি বেন্টেন ট্রাক। আর এই ট্রাকের সাথে রয়েছে 6টি চাকা। নো। ওয়াও, দিস ইজ SK2। দেখো বন্ধুরা, খুব চমৎকার হয়েছে একটি লেডি বাইকার। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব চমৎকার রয়েছে একটি লেডি বাইকার। দেখো আসসালামু আলাইকুম।